হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এনআইটি ফার্মস অ্যান্ড এগ্রো লিমিটেডের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সৌদি আরবের রাতের বেলা ইদানিং প্রচুর ঠান্ডা পড়ে, যার কারণে আমাদের পাখির খাঁচাগুলোকে ভালোভাবে কাভার করে দিতে হয়। সো আমি কিভাবে আমার পাখির খাঁচাগুলোকে কাভার করি এবং রাতের বেলা কী কী পদক্ষেপ গ্রহণ করি এই ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো লাইটের আলো যেহেতু বাইরের থেকেও আসে, কারণ আমার এখানে দেখেন এই সাইডটাতে জানালা দেওয়া আছে, পর্দা নাই। সো স্ট্রিট লাইটের যে আলোগুলো ওইগুলো আমার রুমে অল টাইম থাকে। যদি আমি রুমের লাইটও অফ করে দিই তাও কিন্তু আলোকিত থাকে। এই জন্য উপরের সাইডে একটা ফোম ছিল, ওইটা দিয়ে রাখছি। আর সামনের সাইডটা আমরা এই কাপড়গুলো দিয়ে কাভার করে দিব। এখানে 3 থেকে 4 পরতের কাপড় আছে। যেহেতু আমাদের এই কেজটা আমরা যেভাবে তৈরি করছি, এই সাইডটাতে দেখেন এখানে কিন্তু আমরা ভিতরে পলিথিন দিয়ে রাখছি, আমাদের কাছে নেট ছিল না বিদায়। সো এইটার উপরে যে দরজাটা আছে ওইটাকে আমরা রাত্রেবেলা অফ করে দিই। আর এই মশারি সাইডটা জাস্ট এতটুকুই কিন্তু ফাঁকা আছে, বাকিটা হচ্ছে আবার নিচেও পলিথিন দেওয়া আছে। সো বাতাস যেটুকু প্রবেশ করার এই সাইডটা দিয়ে প্রবেশ করে। সো এই সাইডটাকে আমরা রাতের বেলা কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে দিই, যাতে পাখিদেরও সমস্যা না হয়, প্লাস একটু অন্ধকার এনভায়রনমেন্ট এবং একটু গরম থাকলে পাখিরা কিন্তু ভিতরের থেকে ভালো থাকবে। এই যে দেখেন আমাদের পাখিগুলা, ওরা এখনও রাত হয়ে গেছে, একটু পরে আমি অফ করে দেবো সব কিছু, কাপড় টাপড় দিয়ে ঢেকে দিব। সো ওরা ভালো আছে, বাট আমি যে জিনিসটা খেয়াল করলাম যে প্রচণ্ড ঠান্ডার কারণে একদম গা ফুলায় বসে থাকে। আর রাতের বেলা আমি অবশ্যই পানিটা বের করে রাখি এবং সকালবেলা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করি। আর মাঝে মাঝে তাদেরকে মধুসহ পানি দিই। তাও হচ্ছে দেখেন নীল পাখিটা কেমন গা ফুলায় বসে আছে, ওর হেলথটাও একটু খারাপের দিকে চলে যাচ্ছে। আমি চেষ্টা করবো যদি লাল লাইটগুলো পাই, যেই লাইটগুলোতে আপনার হিট উৎপন্ন হয়, ওই রকম লাইট যদি আশেপাশে পাই তাহলে আমি এনে খাঁচায় ইনস্টল করে দেবো, তাহলে আমার পাখিগুলোর জন্য একটু সুবিধা হবে। আরেকটা বার চিন্তা করছিলাম যে ছোটো খাঁচাটার মধ্যে তাদেরকে শিফট করে দিয়ে ভালোভাবে ডেকে দিব, বাট সেমই হবে, কারণ টেম্পারেচার রুমের যে এরকম থাকে খাঁচায় কিন্তু কম বেশি ওইরকম টেম্পারেচারই মেনটেন হয়। আর যেহেতু আমার এই রুমটার উপরে হচ্ছে আপনার টিন দেওয়া, যদিও ফয়েল পেপার দেওয়া আছে, তারপরেও প্রচণ্ড ঠান্ডা। সৌদি আরবে এখন বর্তমানে রাতের দিকে আপনার টেম্পারেচার 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। সো বার্ডজিগারের জন্য কিন্তু এটা খুবই একটা কনসার্ন টেম্পারেচার বলা যায়, কারণ প্রচণ্ড ঠান্ডা কিন্তু বার্ডজিগার এক্সপায়ার হয়ে যেতে পারে। সো দেখেন এই যে এভাবে গা ফুলিয়ে বসে থাকে। সো ওদেরকে আমি যতটুকু পারি চেষ্টা করতেছি ভালো এনভায়রনমেন্ট বা প্লাস হচ্ছে ভালো কেয়ারিং করার জন্য। এরপরেও যদি কোনো সমস্যা হয় সেটা আল্লাহ ভরসা, দেখা যাক আমার পাখিগুলোকে কতদিন পর্যন্ত আমি সার্ভাইভ করাইতে পারি, আদৌ তাদের দিয়ে ব্রিডিং করানো যায় কিনা। যেহেতু নতুন একটা এনভায়রনমেন্ট, প্লাস হচ্ছে পাখিদের জন্য সুইটেবল না বলা চলে, কারণ দুপুরবেলা প্রচণ্ড গরম থাকে, রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা থাকে। সো টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনটা খুব বেশি হয় সৌদি আরবে। প্লাস হচ্ছে পাখির প্রয়োজনীয় খাবার, সবজি, ফলমূল এগুলো তেমন পাওয়া যায় না ভালো ভালো, যেগুলো পাখি পছন্দ করে, যেমন কলমি শাক এখানে নাই। আর হচ্ছে আপনার মানে সচরাচর তাদের সাপ্লিমেন্টের জন্য এই জিনিসগুলো পাওয়াই যায় না বলা যায়। ক্যাটেল ফিশ বোন নাই, মিনারেল ব্লক নাই, তাদেরকে যে মাল্টিভিটামিন ক্যালসিয়াম দিব সেগুলো নাই, কারণ আমি যেই শহরটাতে থাকি ওইখানে পাখির কোনো দোকানই নেই। যারা পাখিগুলো সেল করে বা পাখি পালে ওরা হচ্ছে বড় বড় শহর জেদ্দা, রিয়াদ, মক্কা ওই সব জায়গা থেকে কিনে নিয়ে আসে, আর এখানে হচ্ছে শুক্রবারে হাটের মধ্যে সেল করে। এই জন্য হচ্ছে মেইন সমস্যাটা তৈরি হয়। আর আমি দেখি আমি যদি কোনো সময় জেদ্দা বা ওইদিকে যাওয়া হয় তাহলে আমি তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ্লিমেন্ট নিয়ে স্টকে রাখবো। আর আমি চেষ্টা করতেছি বাংলাদেশ থেকে কেউ আসলে দেন আমি তাদের খাবার, ক্যাটেল ফিশ বোন যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলোকে নিয়ে আসবো। কিন্তু বাংলাদেশ থেকে আসতে আসতে মিনিমাম 3 থেকে 4 মাস লাগবে যারাই আসবে। সো ওই পর্যন্ত এইগুলোকে সার্ভাইভ করানোটাই হচ্ছে আমার এখন মেইন টার্গেট, কারণ যে পরিমাণ ঠান্ডা পড়তেছে ওরা যে কোনো টাইমে অসুস্থ হয়ে গেলে কিন্তু কোনো প্রকার মেডিসিন আমি তাদেরকে দিতে পারবো না, কারণ কোনো প্রকার মেডিসিন আশেপাশে নাই। আর এইখানে আপনার তুলসী পাতা, নিম পাতা এগুলো সচরাচর পাওয়া যায় না। সো এইগুলা যে আমি সিদ্ধ করে তাদেরকে পানিগুলো খাওয়াবো ওইটা আমার পক্ষে পসিবল না। সো আমার যেটুকু রিসোর্স আছে আমি ওইটুকুর মধ্যেই চেষ্টা করতেছি তাদেরকে ভালো রাখার জন্য। দেখেন তাদের খাঁচাটাও কিন্তু আমি হালকা চেঞ্জ করে দিয়েছি। আমাদের এই বোর্ডটা কিন্তু আগে উপরের সাইডটাতে ছিল যখন আমরা খাঁচাটা সেট আপ করছি, আপনারা যারা দেখছেন। সো ওই বোর্ডটাকে নিচে দিয়ে উপরে আমরা একটা কাঠি বেঁধে দিয়েছি, দেখেন এই কাঠির মধ্যে কিন্তু তারা বসে থাকে। আর ওই সাইডটাতে নিচে পড়ে গেলে যেহেতু এরা ছোট খাঁচায় ছিল আপাতত উঠতে পারে না, এই জন্য একটা আপনার হ্যাঙ্গার ছিল, হ্যাঙ্গারটাকে লম্বা করে বিভিন্ন ডাল বেঁধে দিয়েছি যাতে নিচে থেকেও তারা এটার মাধ্যমে উপরে আসতে পারে। আর এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।